বর্ষাকালে স্কুল যাওয়ার আগে যা হতো। আহ, বৃষ্টি পড়ছে মনে হচ্ছে না, তাহলে তো আজকে আর স্কুলে যেতে হবে না। কি মজা হবে, রোজ রোজ স্কুলে যেতে কারই ভালো লাগে? ওই ম্যামদের বকবকানি, স্যারদের বকা আর ভালো লাগে না। বাড়িতে বসে আজকে সারা দিন টিভি দেখবো। যাই মাকে বলি, ও মা। কি রে পূজা, তুই আবার আমায় ডাকলি নাকি? বল। হ্যাঁ, আমি ডেকেছি। দেখেছো মা, বাইরে কত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে স্কুলে যেতে একদম ইচ্ছা করছে না আমার। বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, তোর বাবাকে বলবো ছাতা মাথায় দিয়ে সাইকেলে করে তোকে স্কুলে দিয়ে আসতে। এই খেয়েছেন, ধুর ভাল লাগে না। ও মামা, আমার না গাটা কেমন একটা গরম গরম লাগছে, মনে হচ্ছে জ্বর এসে, আর মাথাটাও খুব ঘোরাচ্ছে। উফ। শুরু, ওর এবার বাহানার লিস্ট শুরু। মাথাটা খুব ঘোরাচ্ছে, আমি মনে হচ্ছে আজকে আর স্কুলে যেতে পারবো না। খুব শরীর খারাপ লাগছে বল? এখনই তো স্কুলে না গেলে টিভিটা চালিয়ে হাঁ করে বসবি, তখন তো আর কোনো শরীর খারাপ লাগবে না। নাটক! বাবার সাইকেলের পিছনে বসবি, ছাতা ধরবি, চলে যাবি। ও মা শোনো না, এত বৃষ্টিতে আমি স্কুলে গিয়ে কি করব? এই এত বৃষ্টিতে কোনো স্যার ম্যাডাম আসে না, ওই আসার মধ্যে আসে শুধু অঙ্ক স্যারটা। যদি এই গলা অব্দিও জল হয়ে যায় না, তাও উনি ভেসে ভেসে চলে আসে। আমফান হোক, তুফান হোক, ঝড় হোক, তাও উনি আসবে, এসে আমাদের অঙ্ক করাবে। আর আমার ভাল লাগে না। আর তুমি তো জানো মা, এই বৃষ্টিতে স্কুলে গেলে আমার কেস, মোজা, চুল সব ভিজে যায়, আর ক্লাসে বসে বসে এগুলো শুকাতে হয়। তারপরে এই বৃষ্টিতে ভিজে যদি আমার ঠান্ডা লেগে যায়, তুমি বলো। তা অবশ্য ঠিকই বলেছিস তুই, বৃষ্টিতে ভিজে যদি তোর আবার জ্বর আসে, তা তো আমাকেই ঝক্কি পোহাতে হবে। ঠিক আছে মা, তুই আজকে বাড়িতেই থাক। ঠিক আছে মা। ইয়েস, আজকে স্কুলে যেতে হবে না, আজকে সারাদিন বাড়িতে বসে টিভি দেখবো। পাগলি একটা। আচ্ছা বল, তুই জল খাবারে কি খাবে? আমি তোর জন্য নিয়ে আসছি। আমি এখন জিলিপি খাবো। ঠিক আছে, আমি তোর জন্য জিলাপিটা নিয়ে আসছি, তুই তাড়াতাড়ি ব্রাশটা করে নে। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে। কি মজা, মাকে শেষমেশ আমি বোঝাতে পারলাম। আজকে ভাগ্যিস বৃষ্টিটা হচ্ছে, তার জন্যই তো স্কুলে যেতে হবে না, আজকে সারা দিন টিভি দেখবো, কেউ আমাকে বকবে না, খুব মজা হবে। উফ বাবা, ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি জিলেপি খাবো। বাইরে তো আরো জোরে বৃষ্টি হচ্ছে, আজকে তো দারুণ মজা হবে, একটু নেচে নি। এই পূজা, জিলেপি নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি জিলেপিটা খেয়ে নে, ধর। দাও, যাই জিলেপিটা খাই বসে বসে। তাড়াতাড়ি খেয়ে নে, আমি গেলাম, রান্নাঘরে অনেক কাজ আছে। এই আমি বসলাম, এখন আমি জিলেপি খাবো আর টিভি দেখবো, যাই টিভিটা চালিয়ে দিই। এখন আমি জিলেপিটা খাই। খুব মজা হবে আজকে। আজকে তো খুব আনন্দ হচ্ছে, উফ বাবা, আহা কি আনন্দ, আকাশে বাতাসে। হ্যাঁ হ্যাঁ, অনেক আনন্দ হয়েছে, খেয়েছো, টিভি দেখেছো, নেচেছো, এবার মানে মানে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে বেরাও। স্কুলে যাবো কেন মা? আমি তো তোমাকে বললাম বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আজকে স্কুল যাব না। বৃষ্টি আবার কোথায় হচ্ছে মা? বৃষ্টি আর আজকে হবে না, বৃষ্টি আবার কালকে হবে। বাইরের দিকে তাকিয়ে দেখ, খটখটা রোদ উঠে গেছে। বৃষ্টি হচ্ছে না বাইরে এখন? ধুর বাবা, জানলা দিয়ে দেখ, খটখটে রোদ উঠে গেছে, আজকে আর কোনো বৃষ্টি টিষ্টি হবে না, তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলে যাওয়ার জন্য মানে মানে বেরিয়ে পড়। আমি তো দেখলাম একটু আগে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন খটখটে রোদ উঠলো কি করে? তা বলি, তোর জন্য কি সারাদিন বৃষ্টি হবে? 10টা বাজতে এখন 15 মিনিট বাকি আছে, মা তো আমাকে জোর করে স্কুলে পাঠিয়ে দেবে, ধুর ভাল লাগে না। স্কুলে যা, তাড়াতাড়ি ওঠ। শোনো না মা, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো রাস্তাঘাট পুরো জল কাদায় ডুবে গেছে, এখন যদি আমি কেস মোজা পরে বেরাই না, সব একদম কাদা কাদা হয়ে যাবে, তো তোমাকে আবার সেইগুলো কষ্ট করে ধুতেও হবে। বাইরে খটখটা রোদ উঠে গেছে, তুই বাড়িতে থেকে কি করবি সারাদিন? হ্যাঁ, আর স্কুল কারা কামাই করে জানিস? যারা একদম পড়াশোনা করে না তারা। আর তোর বাবা এত কষ্ট করে পড়াচ্ছে, আর তুই সারাদিন বসে বসে বাড়িতে টিভি দেখবি, স্কুলে যাবি না? আমরা ছোটবেলায় স্কুলে গেলে বর্ষাকালে কেস মোজা পরতাম না, ওই হাওয়াই চপ্পল পরে স্কুলে চলে যেতাম। এই খেয়েছে, দূর ভাল লাগে না, আজকে তো মা আমাকে জোর করে স্কুলে পাঠিয়েই ছাড়বে। তুই যাবি না? খুব মজা না? ধুর বাবা। ঠিক আছে ঠিক আছে, আমি রেডি হচ্ছি, স্কুলে যাচ্ছি, তুমি যাও যাও। স্কুল যাবে না? শুধু স্কুল না যাওয়ার বাহানা, তাড়াতাড়ি রেডি হয় স্কুল যাওয়ার জন্য।
ভাবলাম আজকে কত মজা করব, সারা সকাল ধরে বৃষ্টি হলো আর স্কুল যাওয়ার ঠিক 15 মিনিট আগে বৃষ্টিটা থামতে হলো। এই বৃষ্টিটারও মনে হয় আমার সাথে কোনো শত্রুতা আছে, যেই আবার স্কুলের ভিতর ঢুকে যাবো বৃষ্টিটা আবার কমে যাবে। দূর, ভাল লাগে না, আমার সাথে এমন কেন হয় ভগবান।